নীলা ও রাকিব দুজনেই নগর জীবনের কোলাহল থেকে দূরে থাকতে চেয়েছিল। তাই তারা ছুটে এল নিরিবিলি এক সমুদ্রের ধারে। সমুদ্রের ঢেউয়ের আওয়াজ আর তপ্ত বালির স্পর্শ তাদের মনকে শান্তি এনে দিল। আকাশের নীলিমার সাথে মিলিয়ে নীলার চুল উড়ছিল বাতাসে, আর রাকিব সেই মুহূর্তের সৌন্দর্য মুগ্ধ হয়ে দেখছিল। তারা হাতে হাত রেখে সমুদ্রের ধারে হাঁটছিল। সূর্যের আলো তাদের মুখে মৃদু হাসি এনে দিল। কিছুক্ষণ হাঁটার পর তারা একটি বিশাল পাথরের পাশে বসে পড়ল। তারপর, রাকিব, তুমি জানো, সমুদ্রের এই নির্জনতায় আমি নিজেকে খুঁজে পাই। আমিও। তোমার সাথে এখানে আসার সিদ্ধান্তটা সত্যিই অসাধারণ ছিল। আমাদের জীবনের প্রতিদিনের ক্লান্তি এখানে এসে যেন ধুয়ে যায়। রাকিব, তুমি কি কখনো ভেবেছ আমাদের জীবনটা এমন নিরিবিলি হতে পারে? ভেবেছি, কিন্তু বাস্তবতার সাথে মানিয়ে চলার চেষ্টা করি। তবে তুমি যখন আমার পাশে থাকো, সবকিছু সহজ হয়ে যায়। নীলা হেসে উঠল। তার হাসির সৌন্দর্য রাকিবকে আরো মুগ্ধ করল। রাকিব নীলার চোখের দিকে তাকিয়ে বলল, নীলা, তোমার এই হাসি আমার সব কষ্ট মুছে দেয়। তাহলে হাসতে থাকবো, শুধু তোমার জন্য। নীলা, তুমি জানো, সমুদ্রের মতোই তুমি আমার জীবনে বিশাল এবং গভীর। তোমার ভালোবাসা আমাকে প্রতিদিন নতুন করে বাঁচতে শেখায়। রাকিব, এই মুহূর্তটা কখনো ভুলবো না। তুমি আমার জীবনের সবকিছু। তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়, রাকিব। তোমার সাথে থাকা মানেই আমার কাছে শান্তি। আমিও, নীলা, তোমার জন্য আমি পৃথিবীর সব সুখ ত্যাগ করতে পারি। তাদের প্রেমের গল্প সমুদ্রের ঢেউয়ের মতোই গভীর ও অবিরাম ছিল। একে অপরের হাত ধরে তারা নতুন স্বপ্ন বুনছিল, যেখানে ছিল শুধু ভালোবাসা আর নিরিবিলি। তাদের প্রেমের গল্প সমুদ্রের ঢেউয়ের মতোই গভীর ও অবিরাম ছিল। একে অপরের হাত ধরে তারা নতুন স্বপ্ন বুনছিল, যেখানে ছিল শুধু ভালোবাসা আর নিরিবিলি। তারা একে অপরের দিকে তাকিয়েছিল, চোখে চোখে কথা বলছিল। এই মুহূর্তে তাদের মনে হচ্ছিল যেন সময় থেমে গেছে। সমুদ্রের ঢেউ তাদের প্রেমের সাক্ষী হয়ে রইল। তারা কিছুক্ষণ নীরবে বসে ছিল, সমুদ্রের শব্দে মগ্ন হয়ে। রাকিব নীলার হাত ধরে বলল, কেমন লেগেছে গল্পটা? গল্পটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন।